হইতে পারি। দিয়ে স্বাগতম ডক্টর এস মজুমদার কায়োপ্র্যাকটিক। তাই ভাবি আসছিলেন আমার কাছে, উনি ঢাকায় বসবাস করেন, ওনার বাড়ি নোয়াখালীতে। তো উনি কি কারণে আমার কাছে আসছেন, ওনার কি সমস্যা ছিল একটু বলুন তো, আপনি কি কেন আসছেন? আপনার পরিচয় দেন। আমি ফারজানা আলম চৌধুরী। আমার হাতের এই আঙ্গুলটা খুব ব্যথা করতো, এখান থেকে ব্যথা করে করে এইখানে আসতো। পায়ের দুটো আঙ্গুল একটু টাচ করলেই জ্বলতো, ব্যথা করতো। আর আমার একটা টিউমারের প্রবলেম আছে মাথায়। তো সবকিছু মিলে আমি ভাইয়ের কাছে আসছি। এখন উনি কিছু থেরাপি এবং কিছু এর মাধ্যমে এখন আমার খুব ভালো লাগতেছে। না, আপনি টোটাল আপনার সমস্যাটা মানে ঘাড় ব্যথা, মাথা ব্যথা, জাম্পে থাকা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা। করার সময় আমার এই জায়গাটা অনেক ভার মনে হতো, কিন্তু সেই ভারটা এখন আর মনে হচ্ছে না। তাই ঠিক আছে, উনি ভালো থাকুক এবং ভালো হয়ে যাক। আমরা আশা করি উনি আরো হয়তো সেশন ওনার কাজ করতে হবে, আমরা জানি। তাই সেটা পরবর্তী সময় আমরা একটা পূর্ণাঙ্গ ভিডিও দিব উনি সুস্থ হওয়ার পর। ইনশাআল্লাহ।